হ্যালো ভিউয়ার্স, আবারও একটি নেট ফিশিং টেকনোলজি অ্যান্ড হ্যান্ড ফিশিং নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন ধীরে ধীরে আগাচ্ছে। এখন জাল ফেলবে, জাল ফেলেছে। এবার হ্যান্ড ফিশিং টেকনোলজি ফর লুক অ্যান্ড দ্য রিভার। দেখতে পাচ্ছেন একটা অবশ্যই পেয়ে গেছে। তো আরও একটা পেয়ে গেছে। মাছ পেয়েই যাচ্ছে, বুঝছেন? আপনারা দেখতে থাকুন। আরও একটা পেয়েছে, আপনারা দেখতে থাকুন। আসলে মাছ ধরার ভিতরে একটা মজাই আলাদা। যদি কখনো আপনার গ্রামের নদীতে নিজে মাছ ধরেন, তাহলে আপনি সে অনুভবটা করতে পারবেন। মনে হচ্ছে আর একটা ধরেছে, এই তো চলে আসছে ছোট মাছ। হ্যাঁ, দেন। আর একটা আসছে। ওস, তো আর একটা পেয়েছে সম্ভবত। ছোট মাছ দেখলে বুঝতে পারবেন। হ্যান্ড ফিশিং টেকনোলজি অ্যান্ড বেস্ট কাস্ট নেট ফিশিং ইন দ্য হ্যান্ড ফিশিং। নেট ইন দ্য হ্যান্ড ফিশিং, বাট এটাকে বোঝা যাচ্ছে কি নেটের ভিতর থেকে হাত দিয়ে মাছ ধরার সিস্টেম বা টেকনোলজি অ্যান্ড টেকনোলজি। তো ভিউয়ার্স, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। অবশ্যই এটা হচ্ছে কি ন্যাচারাল ভিলেজ নেট ফিশিং সিস্টেম। আর একটা পেয়েছে আমাদের পিছনে, অবশ্যই এটাকে আমরা বলি গ্রামের ভাষায় চ্যাং মাছ, যাকে বলা হয়েছে, আবার অনেকেই বলে যে টাকি মাছ। দেখা যাক, মনে হচ্ছে আরেকটু পেয়েছে।
গেছে, দেখা যাক। ওয়াও, এই মাছটাকে আপনারা চিনেন? এটাকে বলি আমরা গড়া মাছ। জি, ভিউয়ার্স, এ পর্যন্তই ছিল আজকের ভিডিও। আমরা এখন পুরো মাছটা দেখে নেব। দেখতেই পাচ্ছেন অনেকগুলো মাছই পেয়েছে উনি।